নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে রেলওয়ে স্টেশনে নিয়োগ করতে চলেছে কিছু সংখ্যক শূন্য পদে। চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে এপ্রিল মাসের 3 তারিখে। এখানে যে পদে নিয়োগ করাবে সেই পদটা রয়েছে টিকিট বুকিং এজেন্ট। কাজটা আসলে কম্পিউটারাইজড আনরিজার্ভড টিকিট সিস্টেম অফ দ্য স্টেশন। কম্পিউটার টিকিট ফিল আপ করা। এখানে আবেদন করতে পারবেন। আবেদন প্রসেস চলবে 24/4/2023 পর্যন্ত, সময় 10:30 থেকে 1টা পর্যন্ত। ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আর যদি নোটিফিকেশন ডাউনলোড করতে চান তাহলে এই ওয়েবসাইটে আসতে হবে। কোন কোন স্টেশনে নিয়োগ করবে? স্তূর, যেখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এই চাকরির জন্য 2000 টাকা যদি একদিনে টার্নওভার দিতে পারেন তাহলে ইনকাম থাকবে। এখানেও কিন্তু সিকিউরিটি ডিপোজিট রাখতে হবে আপনাদেরকে 10,000 টাকা। আর 1 লাখ টাকা টার্নওভার করতে পারলে 4% পাবেন। লোকেশন কোড রয়েছে হুকনি এবং পুন্ডাগ, এই দুটো স্টেশনের ক্ষেত্রে সেম ডিটেলসগুলো। আবেদন করবেন কিভাবে? আবেদন করার জন্য আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে এবং কি যে টাকাটা আপনি সিকিউরিটি ডিপোজিট করবেন সেই টাকাটা ডিমান্ড ড্রাফটের মধ্যে রেখে দিয়ে অ্যাপ্লিকেশন করে আবেদন করতে হবে। এই চাকরির মেয়াদ থাকছে 3 বছর। 3 বছরে যতটুকু টিকিট বিক্রি করবেন কম্পিউটারাইজেডের মাধ্যমে, সেই টিকিটের উপরে আপনাকে পার্সেন্টেজ দেওয়া হবে এবং আপনি যে টাকাটা প্রথমে ডিপোজিট করবেন সেই টাকাটা ফেরত দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা আবেদনের জন্য মাধ্যমিক পাস করে নিতে হবে। পুলিশ স্টেশনের কোনো ক্রাইম রেকর্ড আছে কি না তার একটা প্রমাণ দিতে হবে। আর আবেদন করার জন্য একটা ফটোগ্রাফ অথবা ফটো দরকার থাকতে হবে। ফটো ইনকামের পথটা দেখতে পাচ্ছেন। 1 টাকা থেকে শুরু করে 20,000 টাকা করলে 25% পাবেন এবং 20,000 থেকে 1 লাখ টাকা করতে পারলে 15% পাবেন এবং 1 লাখ টাকা করতে পারলে 4% পাবেন। আবেদন করার জন্য এই ফর্মটা ফিল আপ করে নিতে হবে। যা যা ডকুমেন্টের কথা বলা হয়েছে এবং আবেদন করার জন্য যা যা ফিল করবেন সেই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনাদের স্টেশনে চিঠি করে পাঠিয়ে দিতে হবে। বিজ্ঞপ্তি ডাউনলোড করার জন্য তোমাদেরকে যেতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখানেই পেয়ে যাবে। তো এখানে শেষ করছি, ধন্যবাদ।